ফাইনালি উই আর গোয়িং টু তারাপীঠ, সেই একই ট্রেনে যেটা আমরা শান্তিনিকেতন গেছিলাম 11:50 শহীদ এক্সপ্রেস। আর এখন আমরা আছি AC 1-এ। সো টাইম হচ্ছে এখন 10:15। আমার ঘুরে একটু ফাস্ট, সো আশা করি আমরা 11:50 মধ্যে আরামসে পৌঁছে যাবো। অ্যান্ড ইয়েস, চলুন জায়গাটা কেমন হয় দেখি। আর আমার সারথি দাদাই। সো ইয়েস, লেটস গো। ফাইনালি আমরা হাওড়া ব্রিজ, রবীন্দ্র সেতু। এটাই ভালো, কলকাতা আদি কলকাতা। এখন সময় আছে 11:05। আমরা চলে এসেছি হাওড়া। জার্নি ওয়াজ ভেরি গুড। নাও এবারে 11:50 ট্রেন, আমরা ঢুকবো এই সাবওয়ে দিয়ে ভেতরে। চলো, আমরা চলে এসেছি হাওড়া। এখনও অব্দি ট্রেন আসেনি। আমরা বেসিক্যালি 7 বা 11 দেয়, আমি জানি না কখন কোথায় দেবে। এখনও 11:15 বাজে। অ্যাকচুয়ালি দেওয়া উচিত, কিন্তু দেখতে পাচ্ছি না। একবার জিজ্ঞেস করে নি ট্রেন ডিলে আছে না কি আছে, বাট পিএনআর তো দেখাচ্ছিল আসছে। সো ইয়েস গাইস, জার্নি শুরু হাওড়া স্টেশন। চলো। হাওড়া স্টেশনের এভলিউশন 1854 সালে এটা এরকম ছিল। তারপরে 1914 তখন ওই রিক্সা চলতো। তারপরে 1950 তখন থেকে লোক ভিড় হয়েছে। অ্যান্ড দেন আমাদের এখনকার হাওড়া, অসাধারণ। ইন্ডিয়ার প্রথম ট্রেন এখান থেকে চলে। ইটস আ ভেরি মেমোরেবল স্টেশন। 15th August 1854-এ হাওড়া টু হুগলি। দেখুন ওই ডেটটা 15th August ছিল। হ্যাঁ, ওয়াও। ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে ট্রেন দিয়ে দিল 11:40-এ, 42-এ অ্যাকচুয়ালি। আর আমাদের টিকিট তো হয়েছে D2, পেছন দিকে হবে। আমরা যাচ্ছি D2-র দিকে। ট্রেন এখনও আসেনি, যদিও জাস্ট অ্যানাউন্স করছে কোথায় আসবে। এগারোটা 52 হয়ে গেছে, এখনও গেট খোলেনি। সবাই দাঁড়িয়ে আছি, এইবার গেট খোলা হলো। চলুন তাহলে উঠি। আমি তো ভেবেছিলাম আমার নামিয়ে চলে যাবে। বসে তো গেলাম, কিন্তু এখনও ট্রেন লেট। 10 মিনিট হতে চললো, কোনো ছাড়লো না। মনে হয় না ট্রেন আর মেকআপ দিতে পারবে। আশা করি 4টের মধ্যে পৌঁছতে পারলে ভালো। ফাইনালি ছাড়লো, 10 মিনিট লেট। টাটা হাওড়া। 3:15, ওয়েদার একদম সুন্দর হয়ে গেছে। আর আমরা তারাপীঠ রোড স্টেশন ক্রস করলাম। সো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। ও রোদ্দুরটা একদম নেই, দারুণ ওয়েদার। ফাইনালি আমরা টাইমের 10 মিনিট আগে পৌঁছে গেছি। ট্রেনটা খুব ভালো চালিয়েছে। সাঁইথিয়া অবধি 10 মিনিট লেট ছিল, এখন 10 মিনিট আগে, মানে 20 মিনিটস মেকআপ দিয়ে দিয়েছে। ভেরি গুড। চলতে নামি, এবার টোটো করে যাই আমরা তারাপীঠ। ফাইনালি আমরা তারাপীঠে চলে এসেছি। এবার টোটো নিয়ে যাবো। আজকে পুজো দেবো না, কাল সকালে পুজো দেবো। তো আমরা এখন যাব, পৌঁছাবো টোটো নিয়ে মন্দিরে। আমরা টোটোতে উঠলাম রামপুরহাট থেকে। অ্যান্ড ট্রিমেন্ডাস ভিড়, এখানে গাদাগাদি করে বসিয়ে দেওয়া হয়। সো আমরা কজন আছি, 12-13 জন মনে আছি। 8, 12, 13, 14, 15 জন একটা টোটোতে যাচ্ছি আমরা। আমি অটো, বিগেস্ট সাইজ অটো। এনিওয়েজ কিছু করার নেই, এখানে যেতেই হবে, যা আমাদের ইচ্ছে। চলো। সো আমরা নিয়েছি 5 তলার ওপরে রুম, যেটা সব থেকে সস্তায় পেয়েছি আমরা 350 টাকায় অফ সিজনে। আর আপনার রুমের ব্যালকনিটা খুব সুন্দর। ব্যালকনি থেকে ভিউটা হচ্ছে কিছু এরকম। 350 টাকা, একদম ডিসকাউন্টেড প্রাইস। আর ভাই আছে একদম সার্ভিস। হোটেলের নাম হচ্ছে শ্রী বৈশিষ্ট্য হোটেলের নাম, তাই তো? একদম তার মন্দিরের সামনে। এই যে আপনি এখান থেকে আসছেন, ওই দেখুন ওই যে মন্দিরের গলি, ওই দিকে দেখা যাচ্ছে পুকুরের পাশ থেকে। সো ঠিক আছে, কিন্তু এই 5 তলা উঠতে পারলেই ভালো। এই বয়সে 5 তলা উঠতেই পারবো, ডিসকাউন্টেড প্রাইস।
ফাইনালি আমরা চলে এসেছি দ্বারকা নদীর পাশে মা তারার মন্দিরের উদ্দেশ্যে। টুকটুক করে আমরা এগোচ্ছি। দেখাই আপনাদের, এই জায়গাটা খুব ভালো লাগে, আমার জীবনের সেকেন্ড টাইম এসে আসা। অলমোস্ট সেম সেরকম কোনো চেঞ্জ নেই। চলুন যাই। ঠিক মা তারা মন্দিরে ঢোকার আগে অভেদ আশ্রম আছে, এখানে আপনি মায়ের দর্শন করতে পারেন। খুবই সুন্দর এই মন্দিরটা, ডেফিনেটলি মায়ের দর্শনটা করে যাবেন। আমিও মায়ের দর্শন করতে এলাম। জয় মা, জয় মা। মায়ের দর্শন করে যাবেন। এই হচ্ছে তারাপীঠের মহাশ্মশান। আমরা 5টার সময় প্রবেশ করলাম মহাশ্মশানে। ঘুরে দেখবো, আপনাদের দেখাবো। তারাপীঠের শ্মশানের ভেতরটা আমরা একটু ঘুরে দেখছি। এখন বিকেল বাজে 5টায়। আর দেখুন এখানে আমি জানি না এখানে বাবা সাধনা করেছিল না, কিন্তু শ্মশানটা ভীষণ বড় আর ঘুরতে খুবই ভালো লাগে। মায়ের ইচ্ছায় আমরা আসতে পেরেছি। অনেক সময় প্ল্যান করেও আসা হয় না, অনেক সময় আনপ্ল্যান্ডও ট্রিপ হয়ে যায়, সবই মায়ের ইচ্ছা। আমরা চলে এসেছি দ্বারকা নদীর ঘাটে। খুব ভালো জায়গা, শ্মশানের ভেতরেই পড়ে। এখন দ্বারকা নদীর ঘাট কত ভালো লাগে। তারাপীঠ মহাশ্মশানে দ্বারকা নদীর ঘাট। সাধক বামাখ্যাপা ঘাট, এটা খুব ভালো একটা ঘাট। এখানেও ডেফিনেটলি ঘুরে যাবে, ঠিক মন্দিরের অপোজিট থেকে সোজা। এই বামাখ্যাপার ঘাটের পেছনে একটা বাজার আছে। এখানে মাটন আপনি পেয়ে যাবেন, চিকেন পেয়ে যাবেন। মাটন এখানে 750 করে বললো, আর চিকেন 180 আজকের রেট। দেখুন এখানে জায়গাটা খুব সুন্দর সুন্দর জায়গা, ঠিক বামাখ্যাপা ঘাটের পেছন দিকটা। ডেফিনেটলি আপনারা এখান থেকে বাজার করতে পারেন। জয় মা তারা। দেখো মা তারাপীঠ, তারাপীঠকে দেখো। খুব ভালো লাগছে, লাইটিংটা খুব ভালো হয়েছে। থেকে আমরা বানালাম একটু মাটন, রাধারানী রান্নাঘর। এটা নিয়ে না, অল্প করে আমরা মাটন বানালাম। আমি এখানেই আসবো। মাটন, চিকেন আর রুটি টুনাইট। কালকে আমরা ভেজ খাবো। এই ছিল আজকের ব্লগ। আবার কালকে আমি দেখাবো ডে 1। কালকে আমরা পুজো দেবো। অ্যান্ড যদি আপনার ভিডিও ভালো লাগে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন। থ্যাংক ইউ।